গুড মর্নিং গাইজ, বেঙ্গল শিক্ষা স্টাডি সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আজকে আমাদের 41 নাম্বার ক্লাস চলে এসছে এবং গতকালকে তোমাদের ইলেকট্রিসিটি প্রবলেম থাকার জন্য তোমাদের আমি ক্লাস আপডেট দিতে পারিনি। তো আমাদের জিকে এমসিকিউ এক্সপ্রেস যেটা প্র্যাকটিস সেট, যেটা স্পেশালি কিন্তু রেলের জন্য তৈরি করা হয়েছে, রেলের কিন্তু গ্রুপ ডির জন্য তৈরি করা হয়েছে এই ক্লাসটি, এবং কেপি এবং ডব্লিউপির জন্য স্পেশাল হতে চলেছে, কারণ অনেক সায়েন্সের প্রশ্ন কিন্তু এখানে কভার করা হয়েছে। জাস্ট এমসিকিউ প্র্যাকটিস, ওকে। তো চলো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা নতুন চ্যানেলে, অবশ্যই তোমরা যদি না পেয়ে থাকো অবশ্যই প্লেলিস্টে যাবে, প্লেলিস্টের সেশন 3 বলে উল্লেখ করা আছে এবং সেখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করে নিতে পারো। তো চলো, বা আমি তোমাদেরকে আই বটনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। কি আছে? ওরাইজা স্যাটিভা, ভালো করে দেখবে। ওরাইজা স্যাটিভা নিম্নের কোন উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম? উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি ওরাইজা স্যাটিভার? চারটে অপশন: শাল, সেগুন, ধান, পাট। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ধান। অপশন সি তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন: কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব দেখা দেয়? কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়? চারটে অপশন: ভিটামিন সি, ভিটামিন ই, ভিটামিন ডি, এ। সঠিক অ্যান্সার তোমাদের ভিটামিন ই। অপশন বি তোমাদের ভিটামিন ই রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন: নিম্নের কোনটি চোখের লেন্সকে ধরে রাখতে সাহায্য করে? ভালো করে দেখবে কি বলেছে। নিম্নের কোনটি চোখের লেন্সকে ধরে রাখতে সাহায্য করে? আইরিশ, পিউপিল, সিলিয়ারি বডি, কর্নিয়া। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন সি, সিলিয়ারি বডি। দেখে নাও। নেক্সট কোশ্চেন: হাইড্রার রেচনাঙ্গ কি? হাইড্রার রেচনাঙ্গ কি? দেহত্বক, ফ্লেমকোষ, দেহগাত্র, নেফ্রিডিয়া। সঠিক অ্যান্সার তোমাদের দেহত্বক। অপশন এ, দেহত্বক সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন: পর্যায় সারণীর কত নং শ্রেণীর মৌলিকগুলিকে নিক্টোজেন মৌল বলা হয়? রিপিট করছি, পর্যায় সারণীর কত নং শ্রেণীর মৌলগুলিকে নিক্টোজেন মৌল বলা হয়? 14, 15, 16 এবং 18 নং। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 15 নং। অপশন বি 15 নং তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট: সমুদ্রের জলে কোন মৌলের পরিমাণ সর্বাধিক? সমুদ্রের জলে কোন মৌলের পরিমাণ সর্বাধিক দেখা যায়? সোডিয়াম, ক্লোরিন, হাইড্রোজেন, অক্সিজেন। সঠিক অ্যান্সার অক্সিজেন। অপশন ডি অক্সিজেন তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন: নিম্নের কোন শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? ভালো করে দেখো, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নিম্নের কোন শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? চারটে অপশন: বেসোফিল, ইউসিনোফিল, মনোসাইট, লিম্ফোসাইট। সঠিক অ্যান্সার হয়ে যাবে ইউসিনোফিল। অপশন বি ইউসিনোফিল তোমাদের সঠিক অ্যান্সার, যেটা অ্যালার্জি প্রতিরোধ করতে সাহায্য করে। নেক্সট: ফলিক অ্যাসিডের অভাবে কোন রোগ হয়? ফলিক অ্যাসিডের অভাবে কোন রোগ হয়? রক্তাল্পতা, মুখেও জিহ্বায় ঘা, ব্রিকেট, পেশি টান। সঠিক অ্যান্সার হয়ে যাবে রক্তাল্পতা। অপশন এ রক্তাল্পতা তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন: ভাইরাস কে আবিষ্কার করেন? ভাইরাস কে আবিষ্কার করেন? চারটে অপশন: ইভান ভক্সি, রবার্ট হুক, লিউয়েন হক, আলেকজান্ডার ফ্লেমিং। সঠিক অ্যান্সার তোমাদের অপশন এ তোমাদের ইভান ভক্সি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন: ফুজিয়া স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? ফুজিয়া স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? চারটে অপশন দেখে নাও: জাহাজের সঠিক অবস্থান, বায়ুর গতিবেগ, ভূমিকম্পের মাত্রা, টর্নেডো পরিমাপের যন্ত্র। সঠিক অ্যান্সার অপশন ডি, টর্নেডো পরিমাপের যন্ত্র। অপশন ডি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন: মানবদেহে রক্ত সংবহন কে আবিষ্কার করেন? মানবদেহে রক্ত সংবহন কে আবিষ্কার করেন? উইলিয়াম হার্ভে, ল্যান্ড স্টাইনার, জন মেরিল, ফেলিক্স হফম্যান। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে উইলিয়াম হার্ভে। অপশন এ উইলিয়াম হার্ভে আমাদের রক্ত সংবহন আবিষ্কার করেন মানবদেহের। নেক্সট কোশ্চিন: 1 নিউটন সমান কত ডাইন? 1 নিউটন সমান কত ডাইন? চারটে অপশন: 10,000, 1,000, 100, 1 লক্ষ ডাইন। সঠিক অ্যান্সার তোমাদের 1 লক্ষ ডাইন। অপশন ডি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন: পেরেক তোলার যন্ত্র কোন লিভারের মধ্যে পড়ে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোটিও নয় ওপরের। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার। আমাদের পেরেক তুলতে যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি আমাদের প্রথম শ্রেণীর লিভার। এই পর্যন্ত যারা অলরেডি দেখেছো তার আগে বলবো তোমরা
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ তোমাদের প্রতিদিন কিন্তু সকাল 7টার সময় ডেইলি জিকে প্র্যাকটিস হচ্ছে। ওকে, তো কিপ ওয়াচিং। নেক্সট কোশ্চেনে চলে যাব। এক আলোকবর্ষ সমান কত কিমি? এক আলোকবর্ষ। অপশন 4টি দেখে নাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন সি। অপশন সি তোমাদের সঠিক অ্যান্সার 9.467 ইন্টু 1021। ওকে, অপশন সি তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন। সাধারণ কথাবার্তায় শব্দের মাত্রা কত থাকে? সাধারণ কথাবার্তা আমরা যে নর্মালি কথা বলে থাকি, সেই কথাবার্তার ভেতরে শব্দের মাত্রা কত হয়ে থাকে? 20 ডেসিবেল, 30 ডেসিবেল, 40 ডেসিবেল, 65 ডেসিবেল। সঠিক অ্যান্সার 65 ডেসিবেল, 65 ডেসিবেল। অপশন ডি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন। হানে ক্রোমোজোমের সংখ্যা কত? হানে ক্রোমোজোম সংখ্যা কত? হানে ক্রোমোজোমের সংখ্যা কত? 22টি, 36টি, 24টি, 48টি। সঠিক অ্যান্সার 24টি। অপশন সি 24টি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট। নিম্নের কোনটি হ্যালোজেন মৌল? ভালো করে দেখবে নিম্নের কোনটি হ্যালোজেন মৌল। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চিন। অ্যাসিটিন, ক্লোরিন, আয়োডিন উপরের সবগুলি। সঠিক অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি আমাদের হ্যালোজেন মৌল। অপশন ডি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন। ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? হেপাটাইটিস, সেলেরোসিস, ডায়াবেটিস মেলিটাস, আর্থাইটিস। সঠিক অ্যান্সার হয়ে যাবে ডায়াবেটিস মেলিটাস। অপশন সি তোমাদের ডায়াবেটিস মেলিটাস তোমাদের সঠিক অ্যান্সার। কোন ভিটামিনের রাসায়নিক নাম অ্যাসপিরিডিন? চারটে অপশন ভিটামিন এ, বি, সি, পি। সঠিক অ্যান্সার ভিটামিন পি। অপশন ডি ভিটামিন পি তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন। কোন রোগে স্ট্রিকনিন ব্যবহৃত হয়? কোন রোগে স্ট্রিকনিন ব্যবহৃত হয়? স্নায়ুরোগ, এজমা, রক্তচাপ, ম্যালেরিয়া। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ স্নায়ুরোগ। অপশনে স্নায়ুরোগে স্ট্রিকনিন ব্যবহৃত হয়। নেক্সট। চোখের কোন অংশ মৃদু আলো শোষণ করতে পারে? চোখের কোন অংশ মৃদু আলো শোষণ করতে পারে? কোন কোষ? রড কোষ, সিলিয়ারি বডি, ইয়েলো স্পট। সঠিক অ্যান্সার তোমাদের রড কোষ। অপশন বি তোমাদের সঠিক অ্যান্সার রড কোষ। নেক্সট। জীবের কোন অংশের স্বাদ তিক্ত? ভালো করে দেখবে নিচের কোন অংশের স্বাদ তিক্ত বা তেতো? সম্মুখভাগ, পশ্চাৎভাগ, সম্মুখভাগের পশ্চাৎ দিক, পশ্চাৎভাগের সম্মুখ প্রান্ত। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পশ্চাৎভাগ। পশ্চাৎভাগ অপশন বি তোমাদের রাইট অ্যান্সার, যেটি জীবের স্বাদের তিক্ততা ধরে রাখে। নেক্সট। কোন ধাতুর প্রভাবে হিমোলাইসিস রোগ হয়? কোন ধাতুর প্রভাবে হিমোলাইসিস রোগ হয়? কোরিয়াম, দস্তা, পারদ, আর্সেনিক। সঠিক অ্যান্সার পারদ। অপশন সি পারদ সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন। ব্রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? যারা প্রতিনিয়ত ক্লাস করছো, তাই না, তাদেরকে অবশ্যই এই প্রশ্নটা জানা উচিত। আমার বলার আগে অবশ্যই তোমরা কিন্তু অ্যান্সার করবে। আর কতর ভেতরে তোমাদের 55 প্রায় 55টা কোশ্চেন অ্যান্সার করছি। কে কত পেলে অবশ্যই সেটা তোমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের রেলের প্রিপারেশন কেমন তাতে বোঝা যাবে। কি কি আছে? ভিটামিন এ, সি, ডি, এ। সঠিক অ্যান্সার তোমাদের ভিটামিন ডি। ভিটামিন ডি তোমাদের কিন্তু এখানে সঠিক অ্যান্সার, যার ফলে রিকেট রোগ হয়। নেক্সট কোশ্চেন। পোলিও কিসের কারণে হয়? পোলিও কিসের কারণে হয়? যাদের পোলিও বাচ্চাদের টিকা দেয় ছোটবেলায়, সেই পোলিও কিসের কারণে হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ছত্রাক। সঠিক অ্যান্সার তোমাদের ভাইরাসের অভাবে হয়। ভাইরাসের ফলে হয়ে থাকে পোলিও। নেক্সট। হাইড্রক্সিল যোজ্যতা কত? হাইড্রক্সিলের যোজ্যতা কত? 0, 2, 1, -1। সঠিক অ্যান্সার 1। অপশন সি 1 তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন। মানব শরীরের কোন অংশে রক্ত পরিশ্রুত হয়? মানব শরীরের কোন অংশে রক্ত পরিশ্রুত বা শুদ্ধ হয় বা পরিষ্কার হয়? বৃক্কের যকৃতে, ফুসফুসে, হৃদযন্ত্রে। সঠিক অ্যান্সার বৃক্কে। অপশন এ বৃক্ক। নেক্সট। রাসায়নিকভাবে এসপিরিন হলো কি? রাসায়নিকভাবে এসপিরিন হলো কি? চারটা অপশন দেখে নাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। অপশন এ তোমাদের সঠিক অ্যান্সার।
দাচিগ্রাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? দাচিগ্রাম ন্যাশনাল পার্ক। চারটা অপশন দেখে নাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি অরুণাচল প্রদেশ। অপশন বি অরুণাচল প্রদেশ তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট, অর্জুন পুরস্কার কোন সালে চালু হয়? চালু হয় অর্জুন পুরস্কার কোন সালে? চারটা অপশন দেখে নাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1961। 1961 তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? চারটা অপশন, চিত্তরঞ্জন দাস, প্রফুল্লচন্দ্র রায়, বল্লভভাই প্যাটেল, বাল গঙ্গাধর তিলক। সঠিক অ্যান্সার কি হবে? তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি বাল গঙ্গাধর তিলক। অপশন ডি বাল গঙ্গাধর তিলক। নেক্সট, অর্থ বিলের চূড়ান্ত সিদ্ধান্ত কে নিতে পারেন? অর্থ বিলের চূড়ান্ত সিদ্ধান্ত কে নিতে পারেন? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার। সঠিক অ্যান্সার স্পিকার। অপশন ডি স্পিকার সঠিক অ্যান্সার। নেক্সট, কোন সালে গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল? গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল কোন সালে? চারটে অপশন দেখে নাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি 9 ডিসেম্বর 1946। 1946 সঠিক অ্যান্সার। কোন সালের 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় সম্পত্তির অধিকারকে। চারটে অপশন, 1975, 1974, 1980, 1978। সঠিক অ্যান্সার 1978। অপশন ডি সঠিক অ্যান্সার। কুতুবুদ্দিন আইবক কোন রাজবংশের সদস্য ছিলেন? কুতুবুদ্দিন আইবক কোন রাজ্যের সদস্য ছিলেন? চারটে অপশন, মুঘল, লোদি, মামলুক, খিলজি। সঠিক অ্যান্সার তোমাদের মামলুক। অপশন সি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, শীতকালে ভারত থেকে বাতাস নিচে নেমে আসে আর শৈত্যপ্রবাহ বয়ে আনে কোন পর্বতের ফলে? ওকে, কোন পর্বতের ফলে? আরাবল্লী, পশ্চিমাঘাট, বিন্ধ্যাচল, হিমালয়। সঠিক অ্যান্সার তোমাদের হিমালয়। অপশন ডি হিমালয় সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, নিউ দিল্লি। সঠিক অ্যান্সার মুম্বাই। অপশন এ মুম্বাই তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন, কপিলধারা জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সোন, চম্বল, নর্মদা, কৃষ্ণা। সঠিক অ্যান্সার অপশন সি নর্মদা। অপশন সি নর্মদা তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন, প্লেইং ইট মাই ওয়ে, ভালো করে দেখবে, প্লেইং ইট মাই ওয়ে কার আত্মজীবনী? সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার, যুবরাজ সিং, এম এস ধোনি। সঠিক অ্যান্সার তোমাদের অপশন বি সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকার সঠিক অ্যান্সার, যার আত্মজীবনী প্লেইং ইট মাই ওয়ে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা অপসারিত হতে পারেন? ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা অপসারিত হতে পারেন? কেন্দ্রীয় মন্ত্রিসভা, সুপ্রিম কোর্ট, সংসদ, প্রধানমন্ত্রী। সঠিক অ্যান্সার সংসদ। অপশন সি সংসদ তোমাদের সঠিক অ্যান্সার। গ্রুপ ক্যাপ্টেন অভিনন্দন বর্তমানকে কোন সম্মানে সম্মানিত করা হলো? গ্রুপ ক্যাপ্টেন অভিনন্দন বর্তমানকে কোন সম্মানে অভিহিত করা হলো? চারটা অপশন, বীরচক্র, কীর্তিচক্র, সৌরচক্র, মহাবীর চক্র। সঠিক অ্যান্সার অপশন এ বীরচক্র। অপশন এ বীরচক্র সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, লু হলো এক ধরনের কি? গত ক্লাসে যারা অ্যাটেন্ড করেছে অবশ্যই জানো লু এক হলো কি। লু হলো এক ধরনের উষ্ণ স্রোত। অপশন বি উষ্ণ স্রোত। নেক্সট কোশ্চিন, মুঘল সম্রাট আকবর কোথায় জন্মগ্রহণ করেন? মুঘল সম্রাট আকবর কোথায় জন্মগ্রহণ করেন? আগ্রা, উমারকোট, শিয়ালকোট, ফতেপুর সিকরি। সঠিক অ্যান্সার উমারকোট। অপশন বি উমারকোট সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, কোন খেলাটি নাইডু ট্রফি সাথে যুক্ত? ভালো করে দেখো, কোন খেলাটি নাইডু ট্রফির সাথে যুক্ত? কুস্তি, দাবা, শুটিং, ভলিবল। সঠিক অ্যান্সার বি দাবা। বি দাবা তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, ভারতীয় জাতীয় আন্দোলনের সময় বিখ্যাত উপন্যাস আনন্দমঠ কে রচনা করেন? রিপিট করছি, ভারতীয় জাতীয় আন্দোলনের সময় বিখ্যাত উপন্যাস আনন্দমঠ কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, সচিন সান্যাল। সঠিক অ্যান্সার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার উপন্যাসটির নাম কি? আনন্দমঠ। নেক্সট কোয়েশ্চেন, ধ্যানচাঁদ পুরস্কার প্রদান শুরু হয় কোন সাল থেকে? ধ্যানচাঁদ পুরস্কার
2002, 1983, 1973, 1999। সঠিক অ্যান্সার অপশন এ 2002। অপশন এ তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট, পরমাণুর নিউক্লিয়াস মডেল কে আবিষ্কার করেন? পরমাণুর নিউক্লিয়াস মডেল কে আবিষ্কার করেন? লুই পাস্তুর, নিলস বোর, আর্নেস্ট রাদারফোর্ড, মেন্ডেলিভ। সঠিক অ্যান্সার তোমাদের আর্নেস্ট রাদারফোর্ড। রাদারফোর্ড তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, নিম্নের কোন রাজ্যে 1949 সালে ভারতের অংশ হয়? নিম্নের কোন রাজ্য 1949 সালে ভারতের অংশ হয়? সিকিম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়। সঠিক অ্যান্সার মণিপুর। অপশন সি তোমাদের মণিপুর রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন, অষ্টমুদি ওয়েটল্যান্ড রামসার সাইট কোন রাজ্যে অবস্থিত? রিপিট করছি, অষ্টমুদি ওয়েটল্যান্ড রামসার সাইট কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা, আসাম, কেরালা, ঝাড়খণ্ড। সঠিক অ্যান্সার কেরালা। অপশন সি আমাদের কেরালা রাইট অ্যান্সার। নেক্সট লাস্ট কোশ্চিন আজকের দিনের, কামোদিস সোলার পাওয়ার প্রজেক্ট ভারতের কোন রাজ্যে অবস্থিত? কামোদিস সোলার পাওয়ার প্রজেক্ট কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের তামিলনাড়ু। অপশন বি তামিলনাড়ু তোমাদের রাইট অ্যান্সার। টোটাল 55টা কোশ্চেন করা হয়েছে। তোমরা কত পেলে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লাগলো এবং কিপ ওয়াচিং, সাথে থাকো, স্কিপ না করে ক্লাসগুলো দেখতে থাকো। আশা করছি এই ধরনের ইম্পর্টেন্ট ক্লাস প্রতিনিয়ত তোমাদের সকাল 7টার সময় পেয়ে যাবে জিকে সেট। তো কিপ ওয়াচিং, স্টে টিউন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। চলে যাব।